বাংলাদেশ এক স্নিগ্ধ ও মনোমুগ্ধকর দেশ, যার সৌন্দর্য কেবল চোখে নয়, মনেও ছাপ ফেলে। এই দেশ প্রকৃতি, সংস্কৃতি, ইতিহাস ও মানুষের সহজ সরল জীবনের সমন্বয়ে যেন এক অনন্য সৌন্দর্যের পটে আঁকা ছবি। পৃথিবীর মানচিত্রে ছোট হলেও বৈচিত্র্যের আর মহিমায় বাংলাদেশ এক বিস্ময়। বাংলাদেশের প্রকৃতি বৈচিত্র্যময় ও চিরনতুন। নদীমাতৃক এ দেশের রূপ বর্ষায় হয়ে ওঠে আরও মোহনীয়। গ্রীষ্মে কোকিলের গান, বর্ষায় নদীর স্রোত, শরতে কাশফুলের শুভ্রতা, হেমন্তে নতুন ধানের সুবাস, শীতে কুয়াশা মোড়া আকাশ এবং সকাল, আর বসন্তে শিমুল পলাশের লাল আভা। প্রতিটি ঋতুই যেন এই দেশকে উপহার দেয় নতুন সাজ। সবুজে ঘেরা গ্রামের দৃশ্য, বিস্তীর্ণ মাঠে দুলতে থাকা ধানের শীষ, গাছের ডালে ঝুলে থাকা কদম ফুল কিংবা কচুরিপানায় ভরা বিল, সবকিছু মিলিয়ে বাংলাদেশকে করে তোলে এক প্রাণময় পটচিত্র। বাংলাদেশের সৌন্দর্য শুধু সমতলে সীমাবদ্ধ নয়। দক্ষিণে আছে বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ আর নানা বিরল প্রাণী প্রকৃতিকে করে তুলেছে রহস্যময়। পূর্বাঞ্চলের পার্বত্য জেলাগুলোতে বান্দরবন, রাঙামাটি আর খাগড়াছড়ি অপূর্ব সৌন্দর্যের আধার। সবুজ পাহাড়, ঝর্ণা আর নীলাকাশের মিলন মানুষকে নিয়ে যায় অন্য এক জগতে। আর দক্ষিণ পূর্ব উপকূলে রয়েছে বিশ্বের দীর্ঘতম প্রাকৃতিক সমুদ্র সৈকত কক্সবাজার, যা প্রতিদিন সূর্যের আলোয় ঝলমল করে ওঠে। বাংলাদেশের সৌন্দর্য কেবল প্রকৃতিতে সীমাবদ্ধ নয়, এর সংস্কৃতি ও ঐতিহ্যও সমান সমৃদ্ধ। বাংলার লোকসঙ্গীত, বিশেষ করে ভাটিয়ালি, বাউল বা লালন গীতি হৃদয়ে আনে শান্তি ও গভীরতা। পহেলা বৈশাখের উৎসব, গ্রামীণ মেলা, পাটের দোলনা কিংবা নবান্ন উৎসব মানুষকে করে তোলে রঙিন। এছাড়া রয়েছে ঐতিহাসিক স্থাপত্যের নিদর্শন, ঢাকার লালবাগ কেল্লা, পাহাড়পুরের বৌদ্ধবিহার, ষাটগম্বুজ মসজিদ, মহাস্থানগড় ইত্যাদি। এগুলো শুধু ইতিহাস নয়, বরং আমাদের গৌরব ও ঐতিহ্যের প্রতীক। বাংলাদেশের সৌন্দর্য লুকিয়ে আছে এখনকার মানুষের সরলতা ও আন্তরিকতায়। গ্রামের মানুষ অতিথিকে আপ্যায়ন করে নিজেদের আপনজনের মতো। এক টুকরো ইলিশ এবং এক মুঠো ভাত এবং দই চিড়া দিয়েই তারা প্রকাশ করে ভালোবাসা। সব মিলিয়ে বাংলাদেশ এক অপরূপ সুন্দর দেশ। এখানে প্রকৃতির রূপ, পাহাড় সৌন্দর্য, বনভূমির মহিমা, ইতিহাস ঐতিহ্যের গৌরব আর মানুষের সহজ সরল জীবন মিলেমিশে এক অদ্ভুত আকর্ষণ সৃষ্টি করেছে। তাই কবি জীবনানন্দ দাশ বলেছিলেন, আবার যদি জন্ম নেই এই বাংলায় যেন জন্মায়।